হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি রাধাবল্লভী রেসিপি নিয়ে হাজির হয়েছি। তা আমার ভিডিওটি অবশ্যই দেখবেন। দেখুন কি করে রাধাবল্লভী আমি তৈরি করি। রাধাবল্লভী বানানোর জন্য আমি এখানে 250 গ্রাম এই যে মাছের ডাল, অনেকে এটাকে বিউলির ডালও বলে, এটা আমি 4 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছি। এখন এটাকে আমি মিক্সিতে দিয়ে দেব। ডালগুলোকে আমি মিক্সিতে দিয়ে দিয়েছি, এখন পেস্ট করে নেব। পেস্টগুলো আমার হয়ে গেছে। এখন এগুলোকে একটা বাটির মধ্যে এখন এগুলোকে আমি একটি বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। এখানে আমি দিয়ে দিচ্ছি ফ্রিজে রাখা কিছুটা ঘি, তাহলে আমার রাধাবল্লভীটা মুচমুচে হবে। ঠান্ডা হওয়ার পরেও এটা মুচমুচে থাকবে কিছুক্ষণ। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি, 2 চামচের মতো। দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো লবণ। আর এখানে আমি রাধাবল্লভী করার জন্য প্রায় 500 গ্রাম ময়দা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব সাদা তেল, দিয়ে দেব 4 চামচের মতো সাদা তেল। এখন সমস্ত উপকরণকে আমি একসঙ্গে ভালো করে এভাবে মিশিয়ে নেব। এখানে আমার ময়দাটা ময়াম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে মিশিয়ে নেব এই যে অর্ধেক মাছের ডাল, অর্ধেকেরও একটু কম নেব। এখন এই মাছের ডালের সঙ্গে আবার কিছুক্ষণ আমি ভালো করে মেখে নেব। মাছের ডাল দিয়ে আমার এটা মাখা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল। আমি একবারই বেশি জল দেব না, অল্প অল্প করে জল দেব। এখানে ময়দার ডোটা আমার মাখা হয়ে গেছে। এখন এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখানে আমি এই যে মাছের ডালটাকে এখন ভেজে নেব, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমার গরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ তেল, সাদা তেল অবশ্যই, আপনারা সরষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা আমার গরম হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরে, ও পেস্ট করে রাখা আদা, দিয়ে দিচ্ছি লঙ্কা,
এর মধ্যে দিয়ে দেব মৌরি। দিয়ে দেবো সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি। সুন্দর একটা ফ্লেভার এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ হিং। এখন দিয়ে দিচ্ছি। সব কিছু আমার ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব যে মিক্সিতে পেস্ট করা ডালগুলোকে। দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। এখন এটাকে আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে ভেজে নেব। এটাকে আমি অনবরত এইভাবে করতে যাব, না হলে লেগে যেতে পারে। এই জন্য আমি এইভাবে অনবরত এটাকে কেটে নেব। যখন এটা আমার কড়াই থেকে একদম উঠে আসবে তখন এটাকে বুঝে নিতে হবে যে আমার এই পেস্টটা একদম রেডি। এই যে পুরের পেস্টটা আমার রেডি একদম। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এটাকে 10 মিনিট পরে আমি তুলে নিচ্ছি। এখন এর মধ্যে আমি কিছুটা তেল এভাবে মেখে আবার ডোটাকে মেখে নেব ভালো করে। ভেতরের হাওয়াটাকে আমি এভাবে চেপে চেপে বের করে দেব। এই যে ডোটা আমার আবার মাখা হয়ে গেল। এখন এটাকে আমি একটু লুচির থেকে একটু বেশি বড় করে লেচি করে নেব। এভাবে আমি এই সমস্ত এভাবে আমি গোল গোল করে লেচি করে নেব। যে লিচিটাকে এখন আমি এইভাবে আঙ্গুলের সাহায্যে চেপে চেপে মাঝখানটা গর্ত করে নেব। গর্ত করে এর মধ্যে আমি এই যে তৈরি করা পুরটাকে দিয়ে দেব। এটা অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। দিয়ে মুখটাকে একদম ভালো করে সিল করে দিতে হবে। সিল করে এভাবে আর একটু হাতে গোল শেপ দিয়ে নিতে হবে। এখন আমি আর একটা করে দেখাচ্ছি। যে পুরটাকে এখানে দিয়ে দিলাম, দিয়ে মুখটা এইভাবে বন্ধ করে দেব।
এভাবে সমস্ত লিচিগুলোর মধ্যে আমি পুর ভরে নিয়ে বেলে নেব। এখানে আমি একটু সাদা তেল এভাবে মেখে নেব। মেখে নিয়ে এই যে আমি লিচিটাকে বেলে নেব। লিচির মুখটা অবশ্যই এভাবেই বন্ধ করতে হবে একদম ভালো করে, যাতে ভেতরের পুরটা বের হয়ে না আসে। এখন আমি আস্তে আস্তে বেলে নেব, হালকা চাপ দিয়ে বেলে নেব। বেশি পাতলা করব না, এরকম করব একটু সামান্য লুচির থেকে মোটা। এবার আমি এই লুচিটাকে ভেজে নেব, তেলের মধ্যে ছেড়ে দিলাম। বেশ সুন্দর ফুলে উঠেছে, এই দেখো, ওয়াও। এই যে দেখুন কতটা ফুলে উঠেছে আমার রাধাবল্লভী। এখন আর একটা আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। একদম কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে ভেজে আমি নামিয়ে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।